ভালোবাসেন শুধু আমার গান্ধী লিখেছিলেন বাংলাদেশের নকল বিশ্বাস মহাশয় লেখা একটি গান আপনাদেরকে শোনাই আশা করি খুবই ভালো লাগবে কি করে গান্ধী এনেছিলাম তার মধ্যে একটা কাহিনী আছে প্রথমে আমি বাংলাদেশের একটি গান গাই জীবন দিয়ে অনেক লেখা একটি গান ভালোবাসার ময়না পাখি এখন জানি আপনারা হয়তো জানেন 2016 সাল মাঝামাঝি 17 আর 16 সালের মাঝামাঝি তখন একটি গান আমি গেয়েছিলাম ভালোবাসার ময়না পাখি কলিজাতে দাগ লেগেছে 2016 ফতাইপুর বিঙ্গালসর হয়তো বাবা সেই কথাটা মনে আছে এখনো কারণ সেই দিনের কথা আজও আমরা বলতে পারি না তারপরে আমি একদিন হঠাৎ করে আমার পূর্ববঙ্গের আমার অনেক ফ্রেন্ড এবং আমার অনেক ফ্রেন্ডস রয়েছে এবং আমার বন্ধুরা রয়েছে তাদের মধ্যে থেকে একটা গান গানের লিরিক্স উঠে আসে গানের কথা লিরিক্সটা উঠে আসে যে বাসুদা তুমি একটা গান গাইবে কোন গান যেটা স্বার্থ ছাড়া ভালোবাসা শুনবো আমার মা ওই মুখের কথাটুকু আমি শোনার পর আমি পাগল হয়ে গেছি কি স্বার্থ ছাড়া ভালোবাসা শুনবো আমার মা গান লেখনি না বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আমাদের শ্রদ্ধা নকুল বিশ্বাস প্রকাশ করে তার লেখা গান আপনারা ঠিক আছে চেষ্টা করছে বলছি এই এই শুরু আছে এই কথা আছে পরের দিন তারপরে এক সপ্তাহ পরে একটি প্রোগ্রামে গিয়ে আমি সেই গানটি শুনিয়েছিলাম সেই হলুদ পাঞ্জাবি পরা একটি গান সেই গানটি শোনাই আশা করি খুব ভালো লাগবে সকলের